সহ্য করতে পারি কিন্তু কম্বলের ভিতরে পা দিলে আমি সেই গন্ধ সহ্য করতে পারি না আর তোমার পাদের খুবই দুর্গন্ধ হয় আমার পাদে সে ছিল তাই পেয়েছি তার জন্য তুমি আমাকে দোষ দিচ্ছ কেন তোমার দোষ এটাই যে তুমি তোমার পায়খানা চেপে পেট ফুলে থাকলেও শীতের ভয়ে পায়খানা করোনার গ্যাসগুলো কম্বলের মধ্যেই চড়ো ভবিষ্যতে আর কোনোদিন তোমার পা দিলে কম্বলের ভেতরে তুমি পাবে না তুমি বা তোমার মা পাদলে তখন তোমাদের নাকে গন্ধ লাগে না তোমার মা তো সারাদিন ভরম ভরম করে পাপ মারে একদিন তো তোমার মা পাততে পাততে হেগেই ফেলেছিল কাজল চুপ করো মা শুনতে পাবে আমি পাদলে দুর্গন্ধ হয় আর তোমার মা পাদলে কি গোলাপের গন্ধ হয় থামলে কেন মারো আরো মারো তোমার মা সারা বাড়ি বেঁধে বেড়াই তখন কোনো দোষ নেই আর আমি পাদলেই যত দোষ হয়ে যায় মন খুলে যে পাতবো তারও কোনো স্বাধীনতা নেই শান্তি করে একটু পাততেও পারি না একটু পাতবো তাও যত দোষ আজকেও চান করিসনি বিগত এক মাস হয়ে গেল তুই একদিনও চান করিসনি এরকম করলে একটাও মেয়ে পড়বে না সব মেয়ে তোর গায়ের গন্ধে দূরে চলে যাবে আমার জন্য না হোক মেয়ে পটাতে চাইলে আজকে চান কর জীবনে আর কিচ্ছু চাইবো না তোমার কাছে শুধু একবার স্নান আজকে স্নান করো তুমি ক্ষমা করো আমি পারবো না পারবে না ও কিছুতেই চান করবে না রঞ্জু ও একদিন ওর বগলের দুর্গন্ধ শুকিয়ে আমাকে অজ্ঞান করে দিয়েছিল আমি কিন্তু বৌদি নই জয়ন্ত বৌদি তোমার বগলের গন্ধ সহ্য করে নিলেও আমি কিন্তু তোমার বগলের দুর্গন্ধ সহ্য করব না আমার নাম রঞ্জুদা আজ পর্যন্ত কারো বগলের দুর্গন্ধ শুকিনি আজও শুকব না স্নান তোমাকে করতেই হবে প্রয়োজন হলে জীবনের শেষ চান চান করবে না রঞ্জু দা বল স্নান করবি কিনা বল দেখো জয়ন্ত আমি তোমাকে শেষবারের মতো বলছি স্নান করবে কিনা বলো না ও আপনি আমাকে মর্ত মর্ত মেরে ফেললেও। ও আমি করতে পারবো না রঞ্জুদা। খুব ঠান্ডা লাগে চান করবে না ঠান্ডা রঞ্জু ছেড়ে দেও ওকে রঞ্জু ছেড়ে দেবো হ্যাঁ ছেড়ে দে নং ছালে কথা কার এত করে বলছি একবার স্নান করতে পারছে না কেন চান করছে না তোরা কেউ জানিস না আমি জয়ন্ত যদি চান করে তাহলে আর ও হয়তো কোনোদিন বাবা ডাক শুনতে পারবে না বাবা হতে পারবে না কেন

সর্দার গরমের দিনে যখন আমরা নদীতে স্নান করতে গিয়েছিলাম তখন বাসন্তীকে দেখেছিলাম সারা গায়ে সাবান ঘষে ঘষে স্নান করছিল। যদি তোর বয়ফ্রেন্ডের জীবন বাঁচাতে চাস তাহলে এই শীতেও তোকে ঠান্ডা জল দিয়ে স্নান করে দেখাতে হবে না বয়সন্তী এত শীতে তুমি ঠান্ডা জল দিয়ে স্নান করবে না এ সামহা দেওয়ার গায়ে ঠান্ডা জল ঢেলে শোন বাসন্তী তোর কাছে দুটো অপশন আছে হয় আমাদের সামনে নেচে দেখা না হলে তোকে ঠান্ডা জল দিয়ে স্নান করতে হবে আমি পড়লেও করবো না আমি এদিকে আমি এই ঠান্ডাতে স্নান করতে পারবো না আমি নাচবো তাও ভালো